আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা শেষ করে। তো নাস্তা শেষে চলে গেলাম রান্না আয়োজন করতে। তো আজকে রান্নাটা মাই করছে। ১ম এ মসলা এগুলা কষায় তারপরে গোছটা বসায় দিছে। তো ওদিকে দেখলাম গোছ বলক আইসা পড়ছে। কিন্তু বলক আসলে লাভ নাই, গোছটা অনেক শক্ত ছিল, তাই আলু আর তখন দেই নাই। যে গোছটা একটু নরম হয়ে গেলে তারপরে আলুটা দিব। তো আমি চিন্তা করতেছি বসে কি করব? কফি বানায় নেই। একটু কফি খাইলে মানে ঘুম ভাবটা চলে যাবে। তো আমি নাস্তা শেষ, আর কফি খাওয়া হয় নাই। এদিকে আমি কফি বানায় নিতেছি। আর আমাদের এই যে টাইলসটা ভাঙছে, আমাদের বাসায় আগে একটা মানে হেল্পিং হ্যান্ড ছিল, ওনার ছেলে এটার মধ্যে কি যেন বাড়ি দিছিল, তারপরে টাইলসটা ভেঙে গেছে। এরপরে যে আমি 0 ক্যালোরির একটা আছে সুগার ফ্রি ট্যাবলেটের মতো, ওইটা দিয়া তারপরে কফিটা খাই, কারণ চিনি খাওয়াটা ঠিক না আমার জন্য। ডাক্তার বলছে যে ওয়েটটা কমাইতে, কারণ আমি 0 ক্যালোরির ওইটা দেই কফিতে। তারপরে এই তো পানি গরম করে নিয়ে কফি খাইতেছিলাম একটু বইসা। এর মধ্যে গোছটা হয়ে গেছে রান্না। আর গত শুক্রবার বাবা গোছের সাথে একটা বড় হাড্ডি আনছে। আর এই যে বেগুন ভাজাগুলা। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।